আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরও একটি নতুন প্যারাগ্রাফ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। এবং মজার ব্যাপার, আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই মেট্রো রেলের উপরে প্যারাগ্রাফের ক্লাসটি নিচ্ছি, যার খুব কাছাকাছি হচ্ছে আমাদের ঢাকায় মেট্রো রেল আছে, অর্থাৎ আমি ফার্ম গেটে দাঁড়িয়ে ক্লাসটি নিচ্ছি এবং আমাদের মেট্রো কিন্তু এর খুবই কাছাকাছি। তো চলুন আমরা দেখি যে মেট্রোর ভূমিকা কি ঢাকার এই প্রাত্যহিক জীবনে। মেট্রো আসলেই কোনো ভূমিকা রাখতে পেরেছে কিনা, যানজট কমাতে পেরেছে কিনা। তোমরা যারা টিভি দেখো রেগুলার, তোমরা দেখবে মেট্রো রেলের উপরে বা ইউটিউব দেখো, অনেক ভিডিও আছে, তোমরা শুধু সার্চ দিও তাহলে দেখবে যে ঢাকা শহরে কি পরিমাণ মানুষ এখন উত্তরা থেকে আগারগাঁও তারা প্রত্যেক দিন লোডেড হয়ে মেট্রোতে যাতায়াত করে, কারণ অনেক সময় এখানে বেঁচে যায়। তো সেগুলো আমরা ইংরেজিতে গুছিয়ে লিখেছি। তো চলো পড়ে ফেলি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। পিপল ফাইন্ড ইট ফাস্টার টু ওয়াক আপ টু প্লেসেস অফ ওয়ার্ক দেন গোয়িং বাই কার্স ইন ঢাকা। খুবই সুন্দর একটা লাইন এখানে লেখা আছে যে আসলে ঢাকা শহরে অনেক সময় দেখা যায় গাড়িতে যাওয়ার চেয়ে হেঁটে যাওয়ার গতিটা দ্রুত, এবং এটা কিন্তু একটা পরিসংখ্যানে উঠে এসেছে ঢাকা শহরে কোনো কোনো জায়গায় গাড়ির গতির চেয়ে মানুষের হাঁটার গতি বেশি। তাহলে গাড়িতে যেয়ে আসলে লাভ কি? তো সেটা থেকে মেট্রোর চিন্তা ভাবনাটা এসেছে। নাও দ্য মেট্রো রেল ইজ কন্ট্রিবিউটিং, মেট্রো রেল এখন ভূমিকা রাখছে টু ইজিং মানে সহজ করে দেওয়া, ট্রান্সপোর্টেশন মানে যাতায়াত, ফর রেসিডেন্টস অফ দ্য সিটি অর্থাৎ ঢাকা শহরের অধিবাসী, রেসিডেন্ট মানে অধিবাসীদের জন্য। ওয়ান অফ দ্য ওয়ার্ল্ডস মোস্ট ডেন্সলি পপুলেটেড ক্যাপিটালস অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ঘনবহুল শহরের মধ্যে একটা। ইনফেমাস ফর, কুখ্যাত, ফেমাস মানে বিখ্যাত আর ইনফেমাস মানে যেটা কুখ্যাত। ফর আনব্রিডলড ট্রাফিক জ্যাম, অসহনীয় ট্রাফিক জ্যামের জন্য ঢাকা শহর কুখ্যাত। যারা ঢাকা শহরে অলরেডি এসেছ অ্যাডমিশনের কোচিং করতে, তারা অলরেডি এটা ফেস করেছ। সিটি ডুয়েলার্স আর এনজয়িং দ্য মাচ অ্যাওয়েটেড মানে হচ্ছে বহুল প্রতীক্ষিত। মাচ অ্যাওয়েটেড মানে কি? বহুল প্রতীক্ষিত বা প্রত্যাশিত। মাচ অ্যাওয়েটেড ব্লেসিং ইন দ্য ট্রাফিক মুভমেন্ট অর্থাৎ সিটি ডুয়েলার্স মানে সেম রেসিডেন্টের মতো, শহরের অধিবাসীরা এনজয় করছে মানে উপভোগ করছে দ্য মাচ অ্যাওয়েটেড ব্লেসিং, বহুল প্রত্যাশিত যে আশীর্বাদ। মেট্রো রেল কি হয়েছে? তাদের জন্য একটা আশীর্বাদ হিসেবে উঠে এসেছে। ইন দ্য ট্রাফিক মুভমেন্ট পিপল ক্যান রিচ মতিঝিল ফ্রম উত্তরা উইদিন 38 মিনিটস, মাত্র 38 মিনিটে মতিঝিল থেকে উত্তরা তারা চলে আসে। হুইচ জেনারেলি টেক্স মোর দ্যান 2 আওয়ার্স, যেটা সাধারণত 2 ঘন্টার বেশি সময় নিত, সেটা কত মিনিটে নেমে এসেছে? 38 মিনিটে নেমে এসেছে। সামটাইমস ইভেন মোর ডিউ টু ডেডলক অন রোডস, অনেক সময় 2 ঘন্টার জায়গায় ঢাকা শহরে বলা যায় না 5 ঘন্টাও লাগতে পারে, কিন্তু মেট্রোতে কিন্তু কি কোনো জ্যামের কোনো এখানে সম্ভাবনা নেই। তাই মাত্র 38 মিনিটে, যারা ঢাকা শহরে কখনো এসেছো বা থাকো তারা জানো মতিঝিল শহরের এক প্রান্তে উত্তর এক প্রান্তে এত বিশাল বড় দূরত্ব কি করে মাত্র 38 মিনিটে আমাদেরকে ঝামেলাহীনভাবে নিয়ে চলে আসে। It is expected that such transportation will play an important role in the economic growth of the country. এটা প্রত্যাশা করা হচ্ছে যে যানবাহন একটা এই ট্রান্সপোর্টেশনটা একটা বিশাল বড় ভূমিকা রাখবে বাংলাদেশের অর্থনৈতিক কি সমৃদ্ধিতে। বাই চেঞ্জিং দ্য লাইফস্টাইল অফ পিপল অ্যান্ড ইনক্রিজিং দেয়ার প্রোডাক্টিভ লাইফ অর্থাৎ ঢাকা শহরের মানুষের প্রোডাক্টিভিটি অনেক কমে গিয়েছিল, কারণ দেখা যায় যে মানুষ 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা তারা জ্যামে বসে থাকতে হয়। তো মেট্রো রেল হওয়ার কারণে কিন্তু আর জ্যামের কোনো রিস্ক নেই, কারণ মেট্রো রেলের মধ্যে কিন্তু জ্যামের কোনো সম্ভাবনা নেই। তাই ঢাকা শহরের মানুষদের প্রোডাক্টিভিটি অনেক বেশি বাড়াচ্ছে এবং তাদের কাজ করার সময় এবং তাদের জীবনযাত্রার যে মানটা ছিল সেটা পরিবর্তন করে দিচ্ছে আমাদের এই মেট্রো রেল। তাহলে মেট্রো রেলের ইনফ্লুয়েন্স ঢাকা শহরে দেখছি আমরা অনেক ভালো। Also, Dhaka has been ranked as one of the most polluted cities for some time now. এবং ঢাকা কিন্তু পৃথিবীর অন্যতম দূষিত একটা শহরের মধ্যে এটাকে বলা যায়, মেইনলি বিকজ অলমোস্ট অল কার্স ইন ঢাকা ইউজ ফসিল ফুয়েলস। ঢাকা শহরের সব কারই আমরা দেখি কি করে, জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে, হুইচ আর নট গুড ফর দ্য এনভায়রনমেন্ট, যেটা কিন্তু পরিবেশের জন্য ভালো নয়। অ্যাজ দ্য মেট্রো রেল গেটস ইলেকট্রিফাইড, যেহেতু মেট্রো রেল বিদ্যুৎ শক্তিতে চলে, অ্যান্ড ক্যান ক্যারি মোর পিপল, এবং
ঢাকা শহরে দেখা যায় যে একটা কারে চড়ে দুইটা মানুষ যায় বা একটা কারে একটা মানুষ যায়, একটা পরিবারে একাধিক কার আছে, সেখানে কিন্তু অনেক বেশি পরিবেশ দূষণ হচ্ছে। কিন্তু মেট্রো রেলে যেহেতু একই সঙ্গে হাজার হাজার মানুষ যাতায়াত করতে পারছে এবং এটা ইলেকট্রিসিটি দিয়ে চলে, ফসিল ফুয়েল দিয়ে চলে না, তাই এটা বলা যায় যে কম পরিবেশ দূষণ করে। দিস শুড হেল্প মেক দ্য সিটি লেস পলিউটেড হবে, এখানে পলিউটেড অর্থাৎ শহরকে কম দূষিত বানায়। অ্যাজ দ্য মেট্রো রেল বিগেইনস অপারেটিং, যেহেতু মেট্রো রেলের যাত্রা শুরু হয়েছে, ঢাকাস পপুলেশন ডেন্সলি উইল গো ডাউন। ঢাকা শহরে কিন্তু এখন দেখা যাবে যারা গাজীপুরের, মেট্রো রেল কিন্তু গাজীপুর পর্যন্ত এটাকে সম্প্রসারিত করা হচ্ছে, তারা কিন্তু আর ঢাকায় থাকবে না। মানুষ সাভারে তারা বাড়ি নেবে, গাজীপুরে বাড়ি নেবে, কারণ সেখানে কিন্তু কম্পারেটিভলি জীবনযাত্রার খরচটা কম, হ্যাসেলটা কম। তখন ঢাকা শহরের উপরে জনসংখ্যার চাপটাও কমে যাবে। অনেক বড় একটা ভূমিকা আছে মেট্রো রেলের। This means that people will have to pay less money for rent to their houses. তাই মানুষের কি বাসা ভাড়াও কম দিতে হবে। যখন মানুষ কম থাকবে তখন বাসা ভাড়াও কিন্তু চাপ কমে যাবে। They can choose to live in places outside Dhaka where it's cheaper and still easy to come Dhaka for work. হয়তো মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর থেকেও মানুষ তখন ঢাকা শহরে অফিস করতে আসবে, আবার অফিস করে চলে যাবে। তাহলে তাদের কি ঢাকা শহরে পার্মানেন্টলি থাকতে হচ্ছে না, ঢাকার উপরে চাপ কমছে। Like going to the office. For instance, উদাহরণস্বরূপ পিপল হু লিভ ইন এরিয়াস লাইক গাজীপুর অর নারায়ণগঞ্জ, দেখো আমি যেটা বলেছিলাম সেটা লেখা আছে, উইল বি এবল টু রিচ দ্য সিটি সেন্টার ইন লেস দ্যান অ্যান আওয়ার ইফ অল দ্য রুটস আর ফিনিশড। মেট্রো রেলের সবগুলো রুট এখনো চালু হয়নি, সবগুলো যদি একসাথে চালু হয় তাহলে দেখা যাবে ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে অফিস করে আবার কি করবে, বাসায় চলে যাবে, ঢাকার আশেপাশের জেলা বা উপজেলাগুলোর মানুষ। তখন ঢাকা শহরের উপরে কিন্তু অনেক বেশি চাপ কমবে। মেট্রো রেলটা যেহেতু বেশি গুরুত্বপূর্ণ, এটা আমরা একটু বেশি ইলাবোরেটিভ করে লিখেছি। তোমরা চাইলে এটার 2/3 অর্থাৎ 2/3 লিখলেও পরীক্ষা ইনশাল্লাহ ফুল মার্কস পাবে, কারণ নাথিং ওয়াজ আনটাচ দেয়ার। ঠিক আছে, ওকে, তোমাদের সঙ্গে আবার দ্রুত দেখা হবে। রিটেন হ্যাক্স বইটি যারা অ্যাসপেক্ট রিটেন হ্যাক্স বইটি যারা কিনে ফেলোনি, এখনও কিনে ফেলো, কারণ এই বইয়ে কিন্তু এরকম যত ধরনের প্যারাগ্রাফ আসতে পারে ঢাকা ইউনিভার্সিটিতে, এবং বাংলা ইংরেজি বোথ কমপ্লিট প্রিপারেশন কিন্তু এই বইয়ে একদম 100 দেওয়া আছে। সো আবার দেখা হবে নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।